এখানে একটা মিষ্টি কুমড়ার টুকরো আছে, একটা আলু আছে, একটা শসা আছে, এখানে সিদ্ধ মিষ্টি লাউ আছে, আর এখানে একটা এক টুকরা শসা কাটা আছে। চলুন আজকে দেখব যে আমার কোন কোন বিড়াল এই সবজিগুলো পছন্দ করে আর খায়। চলুন চলুন বন্ধুরা, দেখা যাক। শুনু শুনু, লাউ খাবি? তুই লাউ খাবি? খাবি না? শসা শসা খাবি? খাবি না? আলু খাবি না? আলু দেখো, দেখছি না এদিকে। তারা তুই, আমি সিদ্ধটা আনি। হ্যাঁ, তুই সিদ্ধ মিষ্টি লাউ খাবি? শুনু, এ নিচে আয়, নিচে আয়, নিচে আয়, নিচে আয় বলছি, নিচে নিচে এসে খা। এই যে খা, এখানে রাখা আছে, এই যে, এই যে রাখা আছে, এই যে, এই যে খা। এটা খাওয়ানো, সিদ্ধ মিষ্টি লাউটা খাওয়ানো খুব ভালো। খায় ওরা, আমাদের খাওয়াতে কোনো অসুবিধা হয় না, পেটের জন্য অনেক ভালো। আর অনেকগুলো বিড়ালকে আমরা ভাতের সঙ্গে মিক্স করেও খাইয়ে দিই। আর যেহেতু ওরা খায় এমনিতেই, তাই জন্য খাইয়ে দিই। মিষ্টি লাউটা খুব ভালো ওদের জন্য। খা শুনু। এটা হচ্ছে আমাদের শুনু। আরেকটা বিড়াল ছিল আমাদের, এখন নাই। সেটা পুরো মিষ্টি লাউয়ের যে এই পিস দেখছেন, এর থেকে আরো বড় বড় পিস খেয়ে ফিনিশ করে দিত। আলুর টুকরোগুলো খেয়ে ফিনিশ করে দিত, সিদ্ধ লাগতো না ওর, এমনিই খেয়ে নিত। তারপর শসা, তারপর তরমুজটাও আমাদের মরণ খুব ভালো পায়। দেখাচ্ছি এখন আপনাদের। এই শসাটা কাটার সঙ্গে সঙ্গে ও যদি 2-3 মিটার দূরে থাকে তবুও বুঝতে পেরে যায় কিছু একটা কাটা হচ্ছে, পাগল হয়ে যায়। খা শুনু, খা। এখন দেখাচ্ছি আপনাদের আসলি মজা। একটা একটা করে দেখাচ্ছি, না হলে তো মরণ আমাকে কামড়িয়ে দিবে। মরণ খুব ডেঞ্জারাস। এটা কি মরণ? এটা কি? এটা কি মরণ? এটা কি? কি কি কি? দেখেছো না? দেখতে পাই? এটা দিতে পারবো না, এটা খেলে ক্ষতি করবে বাপু। দিচ্ছি বয়েলটা দিচ্ছি। দেখুন দেখুন দেখুন, অবস্থা দেখেছেন? এইরকম করতে থাকে। দে দে দিচ্ছি। এটা কি? এটা কি? দেখেছেন অবস্থা দেখেছেন? দেখেন, শসা টুকরোটা নিয়ে নিয়েছি। আচ্ছা দিয়েছি। এই দেখ, এই দেখ, তোকে আমি সিদ্ধ সিদ্ধ লাউ দিয়েছি, এটা খা। এই দেখ, সিদ্ধ লাউটা খেয়ে নে, সিদ্ধ লাউটা খেয়ে নে মন। এটা না নিলে না, ওটা পুরো খেয়ে নেবে ও। এটাকে নিতে আসলাম। এটা সিদ্ধ লাউ দিয়েছি ওকে, এটা খুব ভালো পায়। দেখেন কি কীর্তিটা ওর, ওর কীর্তি দেখলে এরকম। দেখুন শসার টুকরাটা কি করেছে ও। কালকে দেখেছি একটা আলু পুরা, আমরা তো আলুটা সরিয়ে রাখি, তবু একটা আলু ফিনিশ করে দিয়েছে, তারপর বমি করেছে। এটা ঠিক না, কিন্তু এটা খাওয়ার জন্য খুব ভালো। খা মরণ। আলুটা তো বাকি রয়ে গেল। মরণ, এটা কি? মরণ ওখানে এখন মিষ্টি লাউ খাচ্ছে, ওর খুব ভালো পায় তো, এখন আর তাকাবি না কোনো দিকে। মরণ, এটা কি? তবু দেখাবো আপনাদের। মরণ, এটা কি রাখা আছে? মরণ, মরণ, মরণ শুনে এটা কি? লাউ খাচ্ছে ও, আর মারবে, তাকাবি না এদিকে। পুরো ফিনিশ করে এরপরে তাকাবে, একদম ফিনিশ করে দেবে। অন্য বিড়ালগুলো এসব খায়, তাই না? এসব ভালো পায় না ওটা। শুধু আমি ওদেরকে ভাতের সঙ্গে মিক্স করে মিষ্টি লাউটা খাইয়ে দিই, যেহেতু ওটা ভালো। হয়েছে মরণ, হয়েছে। এ দেখুন দেখুন,
দেখতে পাচ্ছেন? এই দেখুন আলুর অবস্থা দেখুন, দেখুন এখন সরাতে লাগবে না হলে তো পুরো খেয়ে। দেখতে পেরেছেন আলুটা কি করেছে ও? পুরা খেয়ে নেবে, ও সামনে থেকে না সরালে ওরা পুরা খেয়ে নেবে। সবজির দিবানাও একদম পাগল সবজির জন্য। মিষ্টি লাউ আর আলু আর শসা হলে তো আর কথাই নেই। দেখুন অবস্থাটা, এই দেখুন অবস্থাটা কি করেছে ও। দেখুন সবজিগুলোর অবস্থাটা কি করেছে। এখন যদি ও বান্দাটা খোলা থাকতো তাহলে এই টুকরোটা নিয়ে ও পালিয়ে যেত, আর ধরতে গেলে আমার হাতই খেয়ে নিত। ঠিক আছে, আমার সবজির পাগল, সব সবজি ভালো পায়। উপরে যা, নে এটা ফিনিশ করে দে তুই। কিরে মরণ, এখনো শেষ হয়নি তোর? হ্যাঁ, প্লেটটা ভেঙে দেবে নাকি এখন চাটতে চাটতে? এখানে একটু কোনা একটা লেগে রয়েছে, ওটা ওটা খাওয়ার জন্য কি করছে পাগলটা। দেখুন আমি একটু সরিয়ে নেবো, দেখুন কি করি। হাত দিয়ে বের করে নিয়েছে। পাগলাটা, পাগলা ভোলা পাগলাটা এটা আমাদের কামড়ে দে তো কি হয়েছে, এটা তো আমাদের অত আদরের পাগলা ভোলা আমার সোনাটা মরণ। ফিনিশ, আরো দেবো, ঠিক আছে পরে আরো দেবো।